প্রকৃতির কাব্য সবুজের ডাক। আমি কবি নই, তবুও কাব্যের ভাষায় কথা বলি। আজ বলবো প্রকৃতির এক গল্প, যেখানে নদী কথা বলে, বাতাস গান গায়, আর গাছেরা মানুষের অপেক্ষায় থাকে। একটি ছোট্ট গ্রাম ছিল। গ্রামের পাশ দিয়ে বয়ে যেত একটি শান্ত নদী। ভোর হলে সূর্যের আলো নদীর জলে পড়ে যেন সোনার চাদর বিছিয়ে দিত। সেই গ্রামের এক ছেলে প্রতিদিন নদীর ধারে বসে থাকত। তার মনে অনেক প্রশ্ন ছিল। একদিন সে নদীকে জিজ্ঞেস করল, নদী, তুমি কেন এত দূর ছুটে যাও? নদী মৃদু হেসে বলল, চলতে চলতেই জীবনের মানে খুঁজি আমি। থেমে গেলে হারিয়ে যাবে স্বপ্নের ভূমি। পাহাড় থেকে সাগর পর্যন্ত আমার পথ চলা, চলার মাঝেই খুঁজে পাই জীবনের আলোক জ্বলা। ছেলেটি মুগ্ধ হয়ে শুনতে লাগলো। একদিন বিকেলে কালো মেঘে আকাশ ঢেকে গেল। হঠাৎ বাতাস এসে গাছের পাতাগুলো দুলিয়ে দিল। মনে হলো প্রকৃতি যেন কোনো অজানা সুরে গান গাইছে। ছেলেটি চোখ বন্ধ করতেই শুনতে পেল, বাতাস বলে, চলো বন্ধু, থেমো না কখনো। ঝড় এলেও হার মানো না জীবনের রণে। পাতা ঝরে যায়, ফুল আবার ফোটে, আশা বেঁচে থাকে প্রতিটি নতুন প্রভাতে। দিন কেটে গেল। একসময় মানুষ গাছ কাটতে শুরু করলো। নদী মলিন হলো, পাখিরা হারিয়ে গেল, প্রকৃতির মুখে নেমে এলো বিষাদের ছায়া। তখন যেন বনভূমির প্রতিটি গাছ একসাথে বলে উঠল, আমাদের কেটো না বন্ধু, আমরা তোমার শ্বাস। আমাদের বুকে লুকিয়ে আছে জীবনের আশ। সবুজ যদি হারিয়ে যায় পৃথিবীর বুক থেকে, মানুষও হারাবে একদিন নিজের অস্তিত্ব রেখে। সেদিন ছেলেটি বুঝতে পারল, প্রকৃতি শুধু গাছ, নদী আর পাহাড়ের নাম নয়, প্রকৃতি হলো জীবনের সবচেয়ে বড় শিক্ষক। সে গ্রামের মানুষদের নিয়ে গাছ লাগাতে শুরু করল। ধীরে ধীরে ফিরে এলো পাখির গান, নদীর হাসি আর সবুজের সৌন্দর্য। শেষে সে আকাশের দিকে তাকিয়ে বলল, প্রকৃতি আমার মা, প্রকৃতি আমার প্রাণ। তার বুকে খুঁজে পাই শান্তির অবিরাম গান। যতদিন থাকবে সবুজ, ততদিন থাকবে আশা। প্রকৃতিকে ভালোবাসাই মানুষের শ্রেষ্ঠ ভাষা। গল্প শেষ, কিন্তু প্রকৃতির ডাক